সিলেটের পরে এবার বন্যা শুরু হচ্ছে কুমিল্লায়। কয়েকদিনের ভারী বর্ষণে নদী বিস্তৃত কুমিল্লার নদীগুলোতে পানি বাড়তে শুরু করেছে। পানি বেড়ে কিছু নিম্ন অঞ্চলে পানি প্রবেশ করেছে। বৃষ্টি অব্যাহত থাকলে কয়েকদিনের মধ্যেই নদীগুলোর পানি বিপদসীমা অতিক্রম করবে। এতে ভয়াবহ বন্যার সৃষ্টি হবে। একই সঙ্গে ভারতের ত্রিপুরায় গোমতী নদীর ব্যারেজ খুলে দিলে ভয়াবহ বন্যার সৃষ্টি হবে। যদি ভারতের ত্রিপুরা থেকে গ্যারেজ খুলে দেওয়া হয় তাহলে কৃত্রিম বন্যার সৃষ্টি হবে কুমিল্লাতে। আরও জানা গেছে, গোমতী নদীর বিপদসীমা হচ্ছে 10.75 মিটার পানির উচ্চতা। এটি বিপদসীমার প্রায় কাছাকাছি অবস্থান করতেছে। যে কোনো সময় ভয়াবহ বন্যার সৃষ্টি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল